সমন্বয় কুণ্ডু, আরে আমাদের রিক শান্তিপুরে থাকে, ও আজ কাজিনস রক অ্যান্ড ক্রিয়েটিভিটির পক্ষ থেকে প্রস্তুত করেছে একটা ছোট লেখা, সেটা পড়ে দিচ্ছি আমি তন্ময়। সবাই আমাকে বাপিন বলেই চেনে, শান্তিপুরে থাকতাম, এখন রাঁচিতে থাকি চাকরি সূত্রে। চলুন, ঠিক আছে, আমরা লেখাটা শুনি। এটার নাম হচ্ছে লকডাউন প্রেম। আজ লকডাউনের 57তম দিন। ভেবেছিলাম পরীক্ষার পর আবার দেখা হবে, কথা হবে, চোখে চোখ রাখবো, সেসব কিছুই হলো না করোনার করুণায়। আর কোনো পথ খুঁজে না পেয়ে অবশেষে ফোনের সাহায্য নিতে হলো, যদিও তোর মেসেজের থেকে টিচারদের নোট সেখানে বেশি আসে। তোর সাথে আমার দেখা হতো শুধুমাত্র টিউশনে গিয়ে, এখন সেটাও স্থগিত, ফলে তোকে মিস করতে শুরু করেছি খুব। কতদিন তোর গলা শুনিনি, কতদিন দেখিনি তোকে, কতদিন পাশে বসিনি, পাশাপাশি হাঁটিনি, কতদিন হাতে হাত রাখিনি তোর, কতদিন নীরবে তাকায়নি তোর দিকে, কতদিন তোর ঠোঁটের আলতো কিন্তু উষ্ণ স্পর্শ অনুভব করিনি। এসব কথা ভেবেই মনটা আরো খারাপ হয়ে যায়। আর ঠিক তখনই তোর মেসেজ আসে, বলুন। তখন একটা হালকা শীতল বাতাস এসে ক্ষণিকের জন্য মন খারাপ দূরে সরিয়ে দেয়। জানি না কবে আমাদের দেখা হবে, আদৌ হবে কিনা জানি না, আমরা হাত ধরে আবার হাঁটতে পারবো কিনা, ভেজা ঠোঁটের স্পর্শে ডুবে যেতে পারবো কিনা। লকডাউনে বাজারে কিংবা ওষুধ আনতে বের হই যখন, তখন তোর বাড়ির সামনে দিয়ে যাওয়া আসা করি। কোনো এক গোপন জানলা দিয়ে তুই উঁকি মারিস, যদিও তোকে প্রত্যেকবার আমি দেখতে পাই না, মাঝে মাঝে মনে হয় তোর প্রিয় চকলেট দিয়ে আসি তোকে। পরক্ষণেই আমাদের গল্পের ভিলেনদের কথা মাথায় রেখে সরে আসি। কিন্তু এই সমস্যাগুলোই যথেষ্ট ছিল না, ওয়েদার অন্যরকম, মাঝে মাঝেই ঝড় বৃষ্টি। তুই হয়তো জানিস এই ঝড় বৃষ্টিতে রোমান্টিকতা আরো বেড়ে যায়, ফলে তোকে কাছে না পাওয়ার জ্বালাও আরো বেড়ে যায়। তখন খুলে যায় ডায়েরি, চলতে থাকে পেন, বিরহের কবিতা সৃষ্টি হয়। মনে হয় যদি 10 মিনিটের জন্য কাছে পেতাম, তাহলে এক পাহাড় ভালোবাসা দিয়ে ভরিয়ে দিতাম। আমি একটা ব্যাপারে খুব নিশ্চিত, এই আশঙ্কা একদিন কাটবে, ঝড় থেমে যাবে। কারণ অনেক প্রেমের পূর্ণতা পাওয়া বাকি, কারণ অনেক সুখ বাকি আছে, কারণ আমাদের স্বপ্নগুলো পড়ে আছে, আমাদের লাদাখ ট্যুর বাকি আছে, গঙ্গার ধারে তোর কোলে মাথা রাখা বাকি আছে, কারণ এখনো অনেক ভালোবাসা বাকি আছে। যেদিন দেখা হবে প্রিয়, কাছে টেনে হাতটি ধরো, যদি বা না পারো তবে অপলক দৃষ্টিতে তাকিও। যাওয়ার সময় বলবে আজ আসি, আমি তোমার কানে কানে বলবো ভালোবাসি, খুব ভালোবাসি।